হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু এমএসএম ব্লগস। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিউয়ার্স, বরাবরই কিন্তু আরও একটি ভিডিও কিন্তু স্পেশাল ভিডিও, কারণ আজকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু যুক্ত হয়েছে কিন্তু আরও একটি পিসি বিল্ডের। আজকের পিসিটা কিন্তু শুধু আমাদের ইউটিউব চ্যানেলের সকল কার্যক্রম কিন্তু এখন থেকে কিন্তু হবে, অর্থাৎ আমি কি কি কনফিগারেশন নিয়েছি প্রতিটি কনফিগারেশন আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। প্রথমেই আমি নিয়েছি হচ্ছে পেট্রিয়াম গোল্ডের 10 জেনারেশনের একটি প্রসেসর, যেটি মডেলটা হচ্ছে G6400। এটি হচ্ছে 10 জেনারেশন, অর্থাৎ এটা যদি আমি বলি আপনারা হয়তো দেখতে পারবেন যে 4 গিগাহার্টসের এবং হচ্ছে 4 MB ক্যাশ প্রসেসর, এবং মাদারবোর্ড হিসাবেও কিন্তু আমি 10 জেনারেশনের মাদারবোর্ড নিয়েছি, যেটা হচ্ছে MSI H410M Pro VH। এই মাদারবোর্ডটি আমি সংগ্রহ করছি। পাশাপাশি আমি যদি র্যামের কথা যদি বলি, র্যামের নিয়েছে হচ্ছে টুইন মোডস 2666 DDR4 এর 8 GB র্যাম, অর্থাৎ এটার সাথে কিন্তু পাশাপাশি আমি যদি হার্ড ডিস্ক না নিয়ে আমি নিয়েছি হচ্ছে স্যান্ডিস্কের SSD কার্ড 128 GB। মনিটর হিসাবে যদি বলি, মনিটর কোনটা নিয়েছি, মনিটর নিয়েছি ভিউসনিক 22 ইঞ্চি, যেটা হচ্ছে বর্ডারলেস, অর্থাৎ কোনো বর্ডার নেই। এই 22 ইঞ্চি মনিটরটা কিন্তু আমি সংগ্রহ করেছি। পাশাপাশি আমি যদি বলি ক্যাচিং কোনটা নিয়েছি, ক্যাচিং নিয়েছি কিন্তু সেফওয়ের একটা সুন্দর 8 GB কালার ক্যাচিং, যে ক্যাচিংটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো আমি আশা করবো যারা নিতে চান আপনি কিন্তু নিতে। ক্যাচিংয়ের সাথে একটি পাওয়ার সাপ্লাই নিয়েছে, যেটা হচ্ছে রেনেভার 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। কিবোর্ড এবং মাউস দুইটা হচ্ছে লজিটেকের। প্রতিটি এখানে যা দেখছেন, শুধুমাত্র ক্যাচিং বাদে এখানে যা দেখছেন সবগুলো হচ্ছে 3 বছরের। এখানে যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, এই পাওয়ার সাপ্লাইটি ওয়ারেন্টি হচ্ছে মাত্র 2 বছরের। অর্থাৎ টোটাল বাজেট এখানে যা দেখছেন, মনিটর, প্রসেসর, মাদারবোর্ড, র্যাম এবং হচ্ছে ক্যাচিং যা আছে সব মিলে টোটাল বাজেট পড়েছে মাত্র 35,000 টাকায়। ভাবা যায় যে এত সুন্দর একটা প্রসেসর এবং হচ্ছে 10 জেনারেশনের প্রসেসর এবং মাদারবোর্ড নিয়ে কিন্তু একটি পিসি তৈরি করে ফেললাম মাত্র 35,000। এটার সাথে ফ্রি পেয়েছি 32 জিবির একটি পেন ড্রাইভ। তো টোটাল বাজেট কত পড়লো? টোটাল বাজেট পড়লো মাত্র 35,000 টাকায়। এবং এই কম্পিউটারটা, টোটাল ডেস্কটপটা কোথা থেকে কিনেছি, সেটা হচ্ছে ক্রিয়েটাস কম্পিউটার থেকে। আমি আপনাদের একটু দেখিয়ে নেই, ক্রিয়েটাস কম্পিউটার থেকে নিয়েছি, এবং যেটা রিয়ার ছিল আপনার টোটাল বাজেট ছিল কিন্তু 35,000 টাকা। আপনি কিন্তু চাইলে দেখতে পারেন। সব মিলিয়ে ওভারঅল আমার কাছে ভালো লেগেছে এই টোটাল 35,000 টাকার পিসি বিল্ড। অর্থাৎ এটার অ্যাড্রেসটা যদি বলি, আজকের পুরো ভিডিও জুড়েই কিন্তু ক্রিয়েটাস কম্পিউটার, কারণ ক্রিয়েটাস কম্পিউটার এখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের গার্জিয়ান। এবং শুধু আমাদের না, আমি যেহেতু ছোট একজন ইউটিউবার, আমার যেহেতু আমাকে সহযোগিতা করছে, প্রত্যেকটি সময় সাপোর্ট দিয়ে থাকে হাসান ব্লগস। তো স্পেশালি থ্যাঙ্কস হাসান ভাই, এবং হচ্ছে আপনি এত সুন্দরভাবে আমাদেরকে পিসি বিল্ডের কনফিগারেশনগুলো আমাদের দিয়েছেন, আমাদেরকে তৈরি করে দিয়েছেন। স্পেশালি থ্যাঙ্কস মামুন ভাই, যারা ক্রিয়েটাস কম্পিউটার যে সকল সদস্যরা রয়েছেন সবাই যেভাবে সাপোর্ট করেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাতে আজকের এই পুরো পিসি বিল্ডের কনফিগারেশন নিয়ে যাতে পরবর্তী কার্যক্রম এবং ভালো একটা কনফিগারেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং হচ্ছে পরবর্তী ভিডিওগুলো কিন্তু এই মনিটরের যত কিছু কনফিগারেশন রয়েছে আজকে থেকে এই ভিউসনিক 22 ইঞ্চি LED 22 ইঞ্চি যে মনিটর রয়েছে, এই মনিটর থেকেই আজকের প্রত্যেকটি ভিডিও আপলোড হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।